আসসালামু আলাইকুম। মজাদার একটা রান্নার রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। যখন ঘরে মাছ মাংস থাকে না, কি রান্না করব এটা নিয়ে যখন টেনশন হয় খুব, তখন এই রান্নাটা করে নেওয়া যেতে পারে। এটা ছোট বড় সবাই পছন্দ করবে, এমনকি এটা খেতেও খুবই সুস্বাদু হয়। বুটের ডাল দিয়ে ডিম ভুনা করব আজ। আমি এখানে যে বুটের ডাল নিয়েছি 1.5 কাপ, নিয়ে এটা পর্যাপ্ত পানি দিয়ে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। হাতে সময় থাকলে এটা একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখলে ভালো হয়, তাতে ডাউলটা কুক হতে সময় লাগে না। বুটের ডাল এমনিতে রান্না করতে একটু সময় লাগে বেশি। তো আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি এটাকে ধুয়ে নেব। তারপরে এখন এই যে রান্নার জন্য চলে আসছি আমি। ডাউলটা আমি আজ প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। এটা এমনিতে সিদ্ধ করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, যার জন্য আমি সময় বাঁচানোর জন্য বা গ্যাস সাশ্রয়ের জন্য আমি এটা করছি। প্রেসার কুকারে দিয়ে আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। কয়েকটা সিটি দিয়ে নেব। এখানে জাস্ট একটু লবণ দিয়ে আমি সিদ্ধটা করে নেব, আর কিছুই দিব না। এখন লবণটা দিয়ে নেড়েচেড়ে আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেবো। এরপর ঢাকনাটা লাগিয়ে আমি চুলা অন করে দিয়েছি। 2টা সিটি দেওয়ার পর আমি এটা নামিয়ে নেব। তো এপাশে আমি ডিম ভেঙে রেডি করে নেব। ডিম ভেজে নেব আজ আমি। তোমরা চাইলে এখানে ডিম সিদ্ধ করে সেটা দিয়ে রান্না করতে পারো, আস্ত ডিম রেখে। তো আমি এখানে ভেজে নেব আজ, যার জন্য এখানে আমি 3টা ডিম ভেঙে যে ফাটিয়ে নিচ্ছি ডিমটা ভালো করে। ডিম ফাটানো হয়ে গেলে আমি তারপরে এটাকে ভেজে নেব। চলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন ডিম ভাজার জন্য এখানে অল্প পরিমাণ তেল দিয়েছি। এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে আমি ডিমটা দিয়ে দিয়েছি। ডিমে যে এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে এখন আমি উল্টে ভেজে নেব। এক পাশ হয়ে গিয়েছে যখন, এটাকে আমি এখন পিস আকারে কেটে নেব এই স্প্যাচুলা দিয়েই। তোমরা চাইলে নাইফ দিয়ে কেটে পিস পিস করে নিতে পারো। আমি প্যানের ভেতরে এটাকে কেটে নিচ্ছি। যে এভাবে পিস করে নিচ্ছি আলাদা করে। এভাবে আমি ডিমগুলা ভেজে নেব। চুলায় পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এই যে 2 টুকরা করে দিয়ে দিচ্ছি। কিছু ফোড়ন হিসেবে মশলা, গোটা মশলা, 2 টুকরা দারুচিনি, 5-6টা এলাচ, 4টা লং, এটা দিয়ে আমি ফোড়ন হিসেবে দিয়েছি। এর মশলাটা সুঘ্রাণ আসবে যখন, তখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 চা চামচ, এই মশলাটা আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে এর যে র ফ্লেভারটা আছে এটা চলে যাবে, এজন্য এটাকে আমি কিছু সময় ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, এখানে 1.5 টেবিল চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া। এই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। বুটের ডাল এভাবে যদি রান্না করা হয় খেতে খুবই সুস্বাদু হয়। এই ডাল ভুনাটা ছোট বড় সকলেরই পছন্দ হয়। এভাবে রান্না করলে রুচি পরোটা, সাদা ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারে। একবার বাসায় ট্রাই করে দেখো, এগুলো ছোট বড় সকলেই পছন্দ করবে এভাবে রান্না করলে। তো এই যে আমি এখন এখানে সিদ্ধ করে রাখা বুটের ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এই মশলার সঙ্গে আমি 3-4 মিনিট ভালো করে এই ডালটা কষিয়ে নিব। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, নোটিফিকেশান চলে যাবে তোমাদের মাঝে। পরবর্তীতে আমি যখন ভিডিও আপলোড করব তখন তোমরাই প্রথম দেখতে পারবে।
এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ডালা 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে আবারও আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দেবো। তো ডাউল সিদ্ধ করার যে পানিটা ছিল সেটা আমি ফেলে দেইনি, সেটা এই যে প্রথমে দিয়ে দিলাম। এখন আমি আবারও কিছুটা পানি দিয়ে দেবো এর সঙ্গে। 1 কাপ পানি এখানে দিয়েছি আমি, ডাউল সিদ্ধ করা পানি যতটুকু ছিল তার সঙ্গে দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কেননা আমার এখানে ডাউলটা কুক হয়ে গিয়েছে 80%। এখন আমার খুব বেশি সময় জাল করার প্রয়োজন হবে না, এজন্য আমি পানিটা খুব কম দিয়েছি এখানে। পানিটা ফুটে আসলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলা। আর কিছু সময় জাল করার পর আমি এটাকে নামিয়ে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। এখানে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফলে। যে আমার ডাউলটা রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে আমি এখানে আরেকবার টালা জিরার গুঁড়া আমি ব্যবহার করব এখানে, ওটা দিয়ে আমি নেড়েচেড়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ টালা জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা নামানোর আগে দিলে এর সুঘ্রাণটার জন্য খেতে খুবই ভালো হয়, ফ্লেভারটা খুবই সুন্দর থাকে, এজন্য খেতে ভালো হয়, এজন্য আমি এটা দিয়েছি। এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখতে এমনটি হয়েছে, খেতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। এটা রুটি, লুচি, পরোটা যেটার সঙ্গেই খাও না কেন খুবই চমৎকার হবে। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও আর চ্যানেলের সাথে থেকো। এরকম সহজ এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা পেজটি ফলো করে দিও, এটা তোমাদের প্রতি আমার অনুরোধ রইল। যারা এত সময় আমার ভিডিওটি কষ্ট করে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।